আম্মু জাম ধুয়ে আছি মাখায় তো জাম এই সময় আবার জাম মাখা খাবার গাওয়া দিয়ে মরিচ যে ভালো লাগছে না আমার করতে তুমি যাও করো না না দাও না করে দাও না মজা হয় আচ্ছা কাঁচামরিচ দিয়ে মাখা খাবা না শুকনো মরিচ দিয়ে কাঁচা মরিচ দিয়ে যেটা করো আচ্ছা গাছের টাটকা মরিচ তুলে নিয়ে আসো আচ্ছা জাম মাখা খাইতে চাইলাম তো এখন কাজে পাঠিয়ে দিলো তো এটা হচ্ছে আম্মুর মরিচ গাছ অনেকগুলো মরিচ ওই পাশেও আছে সো এই যে মরিচ তুলে নিতে হবে অনেক মরিচ কিন্তু সবুজের কারণে দেখা যাচ্ছে না সো এই যে চলুন এখন আম্মুকে মরিচ দিয়ে দিই তিনটাই এনাফ কারণ এগুলো অনেক ঝাল এই যে মরিচ ধুয়ে আনলাম আর লবণ এখন মাখাও মরিচ ধুইছো ভালো করে হ্যাঁ ধুইছি আচ্ছা এই যে সরিষার তেল কোকা কোলার বোতলে আচ্ছা শোনো এই যে আমি আজকে শিখিয়ে দিচ্ছি কালকে আবার নিয়ে আসলে আমার কাছে যাবে না এই যে জামের হ্যাঁ জাম যে ভালো করে ধোয়ার পর ধুইয়ে তো নিয়ে আসছো না যে মাথাটা এনে ফেলে দিবা যে একটু চিড়ে দিবা এই যে এটাতে কি হবে এটাতে ঝাল লবণ ঢুকবে ভালো লাগে খেতে মানে এতগুলো জাম সবগুলো চিড়তে হবে এভাবে হ্যাঁ চিড়তে হবে আচ্ছা তুমি চিড়তে থাকো আমি যাই আচ্ছা শুনো আর একটা পদ্ধতি আছে চিললেও হবে না সিল্লো আমি একটা তোমাকে ইউনিক পদ্ধতি দেখা দিচ্ছি এটা আমরা ছোটবেলায় করতাম চিরব না যাও এতগুলো চেরাও সম্ভব না অবশ্য আমরা ছোটবেলায় এই মাথাটা শুধু ফেলে দেবো সব মাথা ফেলে দেওয়া শেষ এই যে কাঁচামরিচগুলো কেটে নেব কাঁচামরিচ হাত দিয়ে ম্যাশ করবে না না ওরে ও কাটতে থাকো আমি সরে যাই শেষ কাঁচামরিচ কাটা কাঁচামটা শেষ হয়ে দেখো কাঁচাম এক সাইডে দিব লবণ দিব দেখছো টাটকা মরিচের দিয়ে কেমন ঝাঁজালো ফ্লেভার সরিষার তেল দিয়ে একটু পচড়ায় নেবাতে একটু মেখে নেব তারপর তোমার ওই পদ্ধতিতে দেখাচ্ছি দাঁড়ো এটা সবাই জানে যারা ছোটোবেলায় মানে আমাদের বয়সে যারা তারা সবাই জানে যে এইভাবে আমরা আগে ছোটোবেলায় খেতাম তারপরে একটা স্টিলের ঢাকনা হয় গ্লাসে আমরা বেশি করতাম কি গ্লাসে ঢাকনা দিলাম হ্যাঁ এ এই যে দেখো দেখছো ওফ থাইক দেখছো দেখো না একদম আদা ভঙ্গি হয়ে গেছে দেখসো

অনেক উ সো মাচ ফর ওয়াচিং আজকে খুবই শর্ট একটা ব্লগ করলাম আম মাখা জাম মাখা খেতে কার না ভালো লাগে আশা করি আমাদের ব্লগটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেলাইকন তে প্রেস করবেন আল্লাহ হাফেজ আল্লাহ ফেস